একটি সাধু বাবা রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন পুলিশ তাকে আটকায় বলে, সাধু বাবা দাঁড়ান। পুলিশ এর কথা শুনে দাঁড়িয়ে পড়ে। পুলিশ বলে, আপনার ব্যাগ এর ভিতরে কি আছে? সাধু বাবা বলে, আমি সাপ খেলা দেখায়, ব্যাগ এর ভিতরে সাপ আছে। পাশে থাকা অফিসার তার হাবিলদারকে হুকুম করে হাতে টাকা মাটির ব্যাংকটি চেক করার জন্য। সাধু বাবা বলে, স্যার আমি অনেক কষ্ট করে এটা কিনছি, এটা আপনারা ভাঙবেন না। পুলিশ কিছুতে তার কথা শুনে না, সাধু বাবার কাছ থেকে নিয়ে সে ভেঙে ফেলে। হাবিলদার তখন তার অফিসারকে বলে, স্যার এটা ভিতরে তো কিছু নেই। তখন পুলিশ তাকে ছেড়ে দেয়। কিছুক্ষণ পর একটা পুলিশ দৌড়াতে দৌড়াতে এসে বলে, স্যার আপনারা কি কোনো লোককে দেখেছেন যার হাতে মাটির ব্যাংক ছিল? পুলিশগুলো বলে, হ্যাঁ আমরা দেখেছি, কিন্তু তাকে দিয়ে কি হবে? তখন ওই পুলিশটা বলে, তার কাছে অনেকগুলো সোনার কয়েন ছিল। পুলিশগুলো আর কিছু না ভেবে চোর তাকে ধরার জন্য বেরিয়ে পড়ে। পুলিশগুলো কিছু দূর গিয়ে একটা নৌকার ভিতরে চোর সোনার কয়েন চুরি করা চোর তাকে পেয়ে যায়।